আজকে আমি রান্না করব কষা মাংস। তো মাংসটা দেখো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে 600 গ্রাম মাংস রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমি আলু দিয়ে করব কষা মাংসটা, যেমন বাঙালি ঘরে হয়, আলু ছাড়া মাংস ভাবতেই পারে না। তো আজ আলু তো অবশ্যই দেব। তো এই দেখো আলুগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেব এর মধ্যে আর কেটে রেখেছি পেঁয়াজ। এবার দেখো রান্নাটা, আর বাকি যে মশলাগুলো দেবে রান্নাতে দেখতেই পাবে। তো দেখতে থাকো রান্নাটা। এবার আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কড়াই তেলটা গরম করে পেঁয়াজটা দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। তারপরে আমি দিয়ে নেব এর মধ্যে হচ্ছে গিয়ে টমেটো। দেখো আমি টমেটো দিচ্ছি এর মধ্যে। টমেটোটা এই সময় দিয়ে দেবো, তাহলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে। তোমরা দেখবে যখন টমেটোটা পেঁয়াজ ভাজার সাথে সাথে দেখবে মাংসের কালারটা খুব সুন্দর আসছে। তো এবার দেখো আমি টমেটোটা কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। আসলে কষা মাংসর ব্যাপারটা হচ্ছে মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দেয়া, তার মানে হচ্ছে কষা মাংস। আমি যদি আগে মাংস পেঁয়াজের সাথে ভেজে নিই তারপরে মশলা দিই, সেটা কিন্তু কষা মাংস না। কষা মাংসটা এসেছে এই মশলাটা আগে কষিয়ে নেব, তারপর আমি হচ্ছে গিয়ে মাংসটা দেব। তার থেকেই নামকরণ কষা মাংস, বা যে কোনো কষা জিনিস আর কি, এটার নামই হচ্ছে কষা মাংস। এরপর দিয়ে দেবো আমি আদা বাটা, রসুন বাটা। দেখো আমি আদা বাটা রসুন বাটা দিয়ে নিচ্ছি। তারপরে এটার সাথে ভালো করে একটু ভেজে নেব আদা বাটা রসুন বাটাটা দিয়ে। তারপরে আমি মশলাগুলো দেব। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে কড়াইতে এরপরে দিয়ে দেবো আমি মশলাগুলো, যেমন হচ্ছে কি যেগুলো রেগুলার মশলা আমাদের ঘরে লাগে। হলুদ গুঁড়ো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যে যেরকম মানে পরিমাণটা দেখে নেবে, ঝালটা তোমাদের মতো দেবে, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। ঠিক আছে, মাংসর পরিমাণ অনুযায়ী মশলা থাকে। তো আমি এখানে 600 গ্রাম মাংসের জন্য এক চামচ করে 1 টিস্পুন করে ব্যবহার করছি। ঠিক আছে, এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখবো আমি মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, তাই সেই পর্যায়ে আমি মাংসটা দেব। এখন মশলাটা কষা হচ্ছে। এবার মশলাটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, এই সময় আমি মাংসটা দিয়ে দেব। এবার মাংসটা দিয়ে ভালো করে আবার কষাতে হবে। মাংসটা দিয়ে নিয়েছি, মাংসটা দিয়ে এবার ভালো করে কষা মাংসের জল আমি দেবো না, শুধু মাংসের যে জলটা বেরোবে সেটা দিয়েই রান্নাটা হবে। এবার ভালো করে মানে ভালো করে কষাতে হবে এই মাংসটা। এবার দেখো আমি ভালো করে কষাচ্ছি, এটাকে ঢাকা দিয়ে কষানো হচ্ছে। আস্তে করে গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়েছি, দিয়ে আমি এটাকে কষাচ্ছি। কোনো জল কিন্তু আমি দিইনি, মাংসের যে জলটা বেরোচ্ছে সেটাতেই রান্নাটা হচ্ছে। এবার দিয়ে নিচ্ছি আমি আলু, কারণ আলুটা এখন না দিলে সেদ্ধ হবে না। তাই আমি আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে আবার ঢাকা দিয়ে আবার কষানো শুরু হবে। মাংসর মেন জিনিসই হচ্ছে কষানো, যত ভালো কষাবে তত ভালো মাংস রান্না হবে। তো আবার কষাচ্ছি। এই কষাতে কষাতে মাঝে মাঝে চেক করে নিচ্ছি ঢাকনা খুলে যে আলুটা সেদ্ধ হয়েছে কি না, যাতে নিচে না লেগে যায়। তাই আমি এটা আবার কষাচ্ছি। এবার মোটামুটি হয়ে এসেছে, দেখছি যে একটু আলুটা সেদ্ধ হবে। তো আবার একটুখানি ঢাকা দিয়ে আবার হচ্ছে গিয়ে এবার দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট। ফাইনাল লুক হচ্ছে এটা। তোমাদের কেমন লাগলো জানিও। আমার মায়ের হাতে স্পেশাল কষা মাংস। কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে কষা মাংস তোমাদের মায়ের হাতে।